হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল সাইমাস হটপট। আজকে আমি আপনাদের পারফেক্ট আদা চা তৈরি করে দেখাবো। চায়ের সাথে যদি আদা যুক্ত হয় তাহলে এর উপকারিতা বাড়ে কয়েক গুণ, কারণ আদায় রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান যা শরীরের রোগ জীবাণু ধ্বংস করে। চলুন দেখে নিই আদা চা তৈরি করতে কি কি লাগছে। চা পাতা 1 টেবিল চামচ, আদা 1 ইঞ্চি পরিমাণ, চিনি 1 চা চামচ। প্রথমে আমি চুলায় 1.5 কাপ পরিমাণ পানি নিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি 1 ইঞ্চি পরিমাণ আদা ক্রাশ করে নিচ্ছি। পানি ভালোভাবে ফুটে গেলে আমি ক্রাশ করে রাখা আদাগুলো পানিতে দিয়ে একটু নেড়েচেড়ে দিব, যাতে করে আদা পানির সাথে ভালোভাবে মিশে যায়। পানি ভালো করে ফুটে উঠলে আমি 1/2 টেবিল চামচ পরিমাণ চা পাতা এখানে দিয়ে দেব। চা পাতা ভালোভাবে ফুটে উঠলে আমি এ পর্যায়ে 1 চা চামচ চিনি দিয়ে দেব। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী মিশিয়ে নিতে পারেন। এরপর কিছুক্ষণ পানিটা ফুটে উঠলে আমি চাটা ঢেলে নেব। তৈরি হয়ে গেল গরম গরম আদার চা। গলা ব্যথা বা সর্দি কাশিতে এই আদার চা খুবই উপকারী। আজকে তাহলে এ পর্যন্তই। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আমার রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।